হ্যালো এভরিওয়ান, পার্সেলটা ওপেন করে চলে গেলাম আমি আর শারমিন রিলায়েন্সে। আজ যাচ্ছিলাম রিলায়েন্সে, কিছু টুকটাক জিনিস কেনার ছিল। সোনারপুর থেকে অটো নিলাম, পৌঁছে গেলাম রিলায়েন্সে। কি সুন্দর শিপটা বুকটা, তাই না? সমাধি এখানে এক্সপায়ারি ডেট গুলো চেক করছিল। বিজনেস গেম আরেকটা দেখেছিলাম ডিসনিল্যান্ডে, বাট কিনিনি। সবকিছু টলিতে রাখলাম, আর এটা অনেকদিন পর পেলাম। আবার দুটো আইসক্রিম নিলাম, তারপর দুটো বাফেলো মিল্ক নিলাম, তারপর সোনারপুরে এই মন্দিরে ভোগ খেলাম। ঠিক আছে, ফিরে এসছি বলে এত চিৎকার। তারপর বাড়ি এসে আরেকটা পার্সেল আনবক্স করলাম, যেটা মা রিসিভ করেছিল। হাই গাইস, থ্যাঙ্কস ফর ওয়াচিং।